হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি লিমন আছি আপনাদের সাথে। আজকে আমরা দেখব যে এইচডিএস কিভাবে কাজ করে। আমাদের সাথে এখন আছে একটা জিক্সার নিউ মডেল। আমরা এফআই এবিএস এটাতে দেখব যে কিভাবে এফআই এবিএস স্ক্যান করা হয়। আমাদের কাছে আছে এইচডিএস। আমরা প্রথমে লাইনটা লাগাবো এখানে, এরপরে আমরা এইচডিএসটা অন করব। এটা হচ্ছে সিকেবি সেন্সরের একটা সমস্যা ধরা পড়ছে, যেটার কোডটা দেখা যাচ্ছে। এখন আমরা এই কোডটা ডিলিট করে দিব। এটা কমপ্লিট, ডিলিট কমপ্লিট। এখন আবার আপনারা আরেকটু দেখেন যে এই কোডটা আছে কিনা। এখানে আবার এখানে কোনো কোড আর দেখাচ্ছে না, টোটালি ওকে আছে এখন।